মোস্ট ডিসঅ্যাপয়েন্টিং থিং এভার। আবার এটাকে খুলতে হচ্ছে আমার। এর আওয়াজ মানে কি বলবো, আর ট্যাবের আওয়াজ হচ্ছে খুব। তো এটার ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। তো আজকে আবার সেম প্রবলেম আমার গাড়ির। তো এই হচ্ছে জার্ভেস, এই আমার এনএসে আবার সেই ট্যাপিডের প্রবলেম। তো ট্যাপিডের প্রবলেমটা হচ্ছে একটা কারণেই, যখনই আমি 1-2 গিয়ারে টানছি, যখনই মানে গাড়িটা কালকে রাত্রে আমি বেরিয়েছিলাম, তো 1-2 গিয়ারে গাড়িটা প্রায় 80+ ছিল। কিছুক্ষণ পরেই যখন গাড়িটা হিট হলো, হিট হওয়ার পরেই আমার এই গাড়ির থেকে ট্যাপিডের একটা আওয়াজ হচ্ছিল ইঞ্জিন থেকে, যেটা অলওয়েজ ট্যাপিডেরই আওয়াজ হয়। আমি দেখতে পাচ্ছি ট্যাপিডের আওয়াজ, তো এটা এবং ট্যাপিডের যে আমি কৌশিক আমার বলছে ট্যাপিডের আওয়াজ। তো গাড়িটার বারবার ট্যাপিড লুজ হয়ে যাচ্ছে। তো লুজ হওয়ার কারণটা আমি ঠিক বুঝতে পারছি না। একটা কারণ এখানে দেখলাম, সেটা হচ্ছে যে রকারের প্রবলেম। রকারটা অনেকটাই ঢিলা হয়ে গেছে। তো এইটা একটা প্রবলেম হতে পারে। কিন্তু তোমরা যদি অন্য কোনো প্রবলেম হয়ে থাকে, যদি তোমাদের কোনো কারো এনএস থেকে যদি এরকম প্রবলেম ফেস করো, যে ইঞ্জিন থেকে শব্দ আসছে, একটা ভাইব্রেশনের শব্দ আসে, আর একটা টিক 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 একটা সাউন্ড আসে, যে বলে গাড়ি বেশি গিয়ারে থাকে এটা তখন হচ্ছে না, গাড়ি যখন স্পিডে থাকে তখন হচ্ছে না, এটা 1-2 গিয়ারে যখন স্লোতে থাকবে তখনই একটা শোনা যাচ্ছে। তো আমি নেক্সট টাইম যদি এটা পরে যদি হয় তখন তোমাদের শোনাবো আমি আওয়াজটা। কিন্তু আমি তো যখন হচ্ছিল তখন আমি ওই টাইমে ভিডিও করিনি। তো আমাকে কৌশিক বলছে যে আমার গাড়ি ঠিক করছে, সে বলছে যে এটা গাড়ির আওয়াজ, নয়েজ পলিউশন প্রচুর রাস্তায় আছে তাই। তো দেখি এখন ঠিক করে। এখানে হচ্ছে এই হচ্ছে ট্যাপিডগুলো, ট্যাপিড এটার থেকে আওয়াজ আসছে, কিন্তু আওয়াজটা হয় এখানে, মনে হয় এখানে, কিন্তু আওয়াজ একবার ট্যাপিড ঠিক করলে, ট্যাপিড একবার অ্যাডজাস্ট করলে আবার ঠিক হয়ে যায়। আমাদের ট্যাপিড সেট হয়ে গেছে, আমাদের আবার ফার্স্ট সব ট্যাপিড মানে যতবার খুলি ততবারই ট্যাপিড লুজ থাকে, যতবারই এরকম সাউন্ড হয়। এইবারও ফার্স্টের ট্যাপিডটা লুজ ছিল। তো এবার সব সেট করার পরে এইবার আওয়াজটা শোনাচ্ছি। এই হচ্ছে, এখন আবার আওয়াজ বন্ধ হয়ে গেছে, কোনো আওয়াজই নেই, এখন কোনো আওয়াজই নেই। তো এইটাই হচ্ছে প্রবলেম, বারবার এখন কোনো আওয়াজ নেই। তো আমার এইখানে একটা থ্রেড কেটে গেছে, একটা নাট, আরও খরচা, আরেকটা নাট আনতে হবে। যাই হোক, এই সামনে যখনই খুললাম তো দেখলো যে সামনের যে রকারের ট্যাপেটগুলো থাকে ওগুলো লুজ। সামনের মালটা জানি কিসের জন্য, রকারটা সামনেরটা কি, হ্যাঁ এক্সস্টের জন্য, সামনের যে এক্সস্টের জন্য রকারটা থাকে ওটা ঢিলা থাকে, বারবার বারবার ওটাই ঢিলা হয়। তো সেটা কেন হচ্ছে সেটাও বুঝতে পারছি। তোমরা যদি কেউ জেনে থাকে, তোমাদের সাথে যদি এরকম হয়ে থাকে কারো এনের সাথে, তো আমাকে প্লিজ কমেন্ট করে জানাও। আর ইয়েস, হয়ে গেছে গাড়ির কাজ, এখন বাদবাকি কাভার টাভার লাগানো হবে।